আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ওয়ালটনের একটি টপ লোডিং ওয়াশিং মেশিন আপডেট মডেল। এটার মডেল হচ্ছে WWM-ATV90 অর্থাৎ 9 কেজির একটি ওয়াশিং মেশিন। এই মেশিনটি কিভাবে সবচেয়ে সহজ পদ্ধতিতে চালাতে পারেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। ফার্স্ট টাইম আমাদের যেটা করতে হবে, ভেতরে কাপড় দিতে হবে। কাপড় দেওয়ার আগে কাপড়গুলোকে বাছাই করবেন। কাপড়ের ভেতরে যদি মেটাল কিছু থাকে, 1 টাকা 2 টাকার পয়সা থাকতে পারে, পিন বা সেফটি পিন থাকতে পারে, এগুলো কাপড় থেকে সরাই ফেলবেন, যেগুলো কাপড় থেকে ছুটে পড়ার সম্ভাবনা থাকে। তা না হলে এই যে ভিতরে যে সার্কেলটা দেখতে পাচ্ছেন, এই সার্কেলের ভিতর দিয়ে কাপড় পয়সা বা পিন যদি ঢুকে যায়, পরবর্তীতে মেশিন থেকে পানি আউট হবে না। এই জন্য আগে থেকে এগুলো কাপড় থেকে সরাই ফেলতে হবে। তারপরে ভিতরে কাপড় দিবেন। কাপড় অবশ্যই দেখবেন যে গাঢ় রঙিন কাপড়ের সাথে সাদা কাপড় যেন না থাকে, তাহলে কালার মিক্সিং হওয়ার সম্ভাবনা থাকে। বিদেশি কম্বল বা বাংলাদেশি কম্বল যেগুলো আছে, বিদেশি কম্বল টোটালি দেবেন না। বাংলাদেশি কম্বল সিঙ্গেল যেগুলো আছে চাইলে সেগুলো একটা দিবেন, সাথে আর কোনো কাপড় দিবেন না। বিছানার চাদর একসাথে সর্বোচ্চ 3-4টা দেওয়া যাবে, প্যান্ট শার্ট গেঞ্জি একসাথে 12-14টা দেওয়া যাবে। তাহলে ফার্স্ট টাইম কাপড় দিতে হবে। তারপর এখানে ডিটারজেন্ট বক্স যেটা আছে, ডিটারজেন্ট বক্সে ডিটারজেন্ট পাউডার দিতে হবে। পাউডার পরিমিত দিবেন, বেশি দিবেন না। বেশি দিলে সেটা আবার পানির সাথে মিক্স হয়ে নিচে পড়ে যাবে। এই জন্য যেটুকু দরকার জাস্ট সেইটুকুই এখানে দিবেন। তারপর ডিটারজেন্ট বক্সটা ক্লোজ করে দিবেন। এখানে যে ডোটা আছে এই ডোটা ক্লোজ করে দিবেন। দেখেন আমরা এখানে মাল্টিপ্লাগ ইউজ করেছি, এসি কোডটা আমার মাল্টিপ্লাগে লাগানো আছে। এখন এইখানে কাজ করব, প্রোগ্রামের কাজ করব, যে এখানে কীভাবে সবথেকে সহজ পদ্ধতিতে প্রোগ্রাম সেট করা যায়। আমি আপনাদেরকে বলবো যে আমাদের কাপড়ে স্বাভাবিকভাবে ময়লা 2 ধরনের ময়লা থাকে। এটা হচ্ছে ময়লা বেশি থাকে, আর এটা হচ্ছে ময়লা কম থাকে। ময়লা বেশি থাকলে ওই ক্ষেত্রে আমরা কী করব, এবং ময়লা কম থাকলে সেই ক্ষেত্রে আমরা কী করব সেটা বলবো। দেখেন ময়লা যদি বেশি থাকে ওই ক্ষেত্রে জাস্ট পাওয়ার যে বাটনটা আছে এটাতে একটা চাপ দিবেন। দেখেন আমি পাওয়ার বাটনটা থেকে যখন চাপ দিয়েছি, চাপ দেওয়ার সাথে সাথে ডিসপ্লেতে পাওয়ার চলে আসছে এবং একটা অ্যালার্ম দিয়েছে। মেশিন অন করা হচ্ছে যিনি ইউজ করবে সেই ইউজারের দায়িত্ব, মেশিন বন্ধ হওয়া হচ্ছে মেশিনের দায়িত্ব। মেশিন কাজ শেষ করে নিজে থেকে বন্ধ হয়ে থাকবে। তাহলে আমার কাজ হচ্ছে এখানে ফার্স্ট টাইম পাওয়ারটাকে আনা। পাওয়ার বাটন প্রেস করে পাওয়ারটাকে আমি এখানে আনলাম। তারপরে এখানে যে পাওয়ার বাটনগুলো আছে, প্রোগ্রাম, প্রসেস, এয়ার ড্রাই, এগুলোর 3টার একটাও আমি চাপো না। পাওয়ার বাটন ফার্স্ট টাইম প্রেস করেছি, তারপরে চলে আসবো আমি এখানে ওয়াটার লেভেল বাটনে। কাপড়ের ময়লা বেশি থাকলে ওয়াটার লেভেল বাটনটা আমাকে আমার কাপড়ের প্রয়োজন অনুযায়ী পানিটাকে সিলেক্ট করতে হবে। যদি সাপোজ আমার এখানে দেখেন ওয়াটার লেভেল বাটনটাকে চাপলে এখানে হাই লেখা একটা আসছে, এই হাই অপশনটা আমরা কখনো ইউজ করব না, কারণ হাই ইউজ করলে ড্রাম পানিতে ভর্তি হয়ে যায়, ওই ক্ষেত্রে পানি ওভারফ্লো হওয়ার সম্ভাবনা থাকে। দেখি এটার ভিতরে কী আছে, সর্বনিম্ন স্তর আছে সেভিং, অর্থাৎ আমাদের কাপড় যদি থাকে 1টা বা 2টা বা 3টা, তাহলে আমরা সর্বোচ্চ ওয়াটার লেভেল নেব এখানে সেভিং। কাপড় যদি থাকে 5টা বা 7টা, তাহলে সেভিংয়ের থেকে 1 ধাপ বেশি বা লেস নিতে পারে। লেস 8-10টা কাপড় দেওয়া যায়। 12-14টা কাপড় থাকলে লেসের থেকে উপরে বা লো নিতে পারি। এখানে 15টা, সাপোজ 15টা কাপড় আছে আমার, এখানে সর্বোচ্চ আমি ওয়াটার লেভেল নেব মিডিয়ামের বেশি আমি ওয়াটার লেভেল দিব না, কারণ মিডিয়াম দিলেই এই ড্রামটা প্রায় পানিতে ফিল আপ হয়ে যায়। এই জন্য আমরা মিডিয়ামের থেকে বেশি পানি দেবো না। তাহলে আমি ফার্স্ট টাইম এখানে করলাম কি, পাওয়ার বাটন একটা প্রেস করেছি, ওয়াটার লেভেল বাটন চেপে কাপড় অনুযায়ী পানির স্তরটাকে সিলেক্ট করেছি। দেন এখানে আমি স্টার্ট বাটন যদি প্রেস করি, তাহলে এখানে 40 মিনিট সময়ের মধ্যে মেশিনে 3বার পানি নেবে, 3বার পানি ছেড়ে দেবে, কাপড় কাচবে, পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলবে, কাপড় শুকিয়ে ফেলবে। এটা ছিল কাপড়ে ময়লা বেশি থাকার ক্ষেত্রে। আর কাপড়ের ময়লা যদি কম থাকে সেই ক্ষেত্রে কী করব, সেই ক্ষেত্রে জাস্ট আমার মেশিনটা এখানে বন্ধ আছে, আমি এখন মেশিনটাকে চালু করব, অর্থাৎ পাওয়ার বাটনটাকে একটা প্রেস করলাম। প্রেস করার পরে দেখেন এখানে প্রোগ্রাম যে বাটনটা আছে এখানে আমি 2টা চাপ দেব। 2টা চাপ দিলে স্পিডি একটা অপশন আসছে। এখানে সময় শো করতেছে এখানে আমার 21 মিনিট, আগেরটা ছিল 40 মিনিট। এখানে দেখেন 21 মিনিট সময়ের মধ্যে মেশিন 2বার পানি নেবে, 2বার পানি ছেড়ে দেবে, কাপড় কাচবে, পরিষ্কার পানিতে ধুয়ে ফেলবে, কাপড় শুকিয়ে ফেলবে। এখানে আমার করতে হচ্ছে তাহলে কোনটা, পাওয়ার একটা চাপ দিতে হচ্ছে, প্রোগ্রাম বাটন প্রেস করে স্পিড অপশনটাকে সিলেক্ট করতে হচ্ছে, দেন ওয়াটার লেভেল বাটন চেপে ঠিক আগের মতো কাপড় অনুযায়ী আমি এখানে ওয়াটার লেভেল সিলেক্ট করব। তারপরে স্টার্ট বাটন প্রেস করব। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আবারও বলছি, কাপড়ে যদি ময়লা বেশি থাকে ওই ক্ষেত্রে পাওয়ার বাটন একটা চাপ দিবেন। এই প্রোগ্রাম, প্রসেস, এয়ার ড্রাই একটাও চাপবেন না, চলে আসবেন ওয়াটার লেভেলে, এটা চেপে কাপড় অনুযায়ী পানির স্তর সিলেক্ট করবেন, দেন স্টার্ট বাটন প্রেস করবেন। আর কাপড়ের ময়লা কম থাকলে পাওয়ার বাটনে একটা চাপ দিবেন,
প্রোগ্রাম বাটনে 2টা চাপ দিবেন, দেন ওয়াটার লেভেল বাটন চেপে পানির স্তর সিলেক্ট করবেন, তারপর স্টার্ট বাটন প্রেস করবেন। এই ছিল ওয়ালটন টপ লোডিং ওয়াশিং মেশিন মডেল WWM-ATV90 মডেলের অপারেটিং। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ওয়াশিং মেশিন সম্পর্কিত আর আপডেট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।